ইঁদুর, ইঁদুরের আওয়াজকে ইংরাজিতে বলে স্কুইক। গরু, গরুর আওয়াজকে ইংরাজিতে বলে মু। ছাগল, ছাগলের আওয়াজকে ইংরাজিতে বলে ব্লিট। কাক, কাকের আওয়াজকে ইংরাজিতে বলে ক। কুকুর, কুকুরের আওয়াজকে ইংরাজিতে বলে বার্ক। গাধা, গাধার আওয়াজকে ইংরাজিতে বলে ব্রেড। ভেড়া, ভেড়ার আওয়াজকে ইংরাজিতে বলে ব্লেড। গন্ডার, গন্ডারের আওয়াজকে ইংরাজিতে বলে স্নট। সিংহ, সিংহের আওয়াজকে ইংরাজিতে বলে রোর। হরিণ, হরিণের আওয়াজকে ইংরাজিতে বলে বেল। বাদুড়, বাদুড়ের আওয়াজকে ইংরাজিতে বলে স্ক্রিচ। বাঘ, বাঘের আওয়াজকে ইংরাজিতে বলে রোর। ঘোড়া, ঘোড়ার আওয়াজকে ইংরাজিতে বলে নেই। মোরগ, মোরগের আওয়াজকে ইংরাজিতে বলে ক্রো। মুরগি, মুরগির আওয়াজকে ইংরাজিতে বলে ক্যাকেল। হাতি, হাতির আওয়াজকে ইংরাজিতে বলে ট্রাম্পেট। বিড়াল, বিড়ালের আওয়াজকে ইংরাজিতে বলে মিউ। পেঁচা, পেঁচার আওয়াজকে ইংরাজিতে বলে হুট। ময়ূর, ময়ূরের আওয়াজকে ইংরাজিতে বলে স্ক্রিম। কচ্ছপ, কচ্ছপের আওয়াজকে ইংরাজিতে বলে গ্রান্ট। ঈগল, ঈগলের আওয়াজকে ইংরাজিতে বলে স্ক্রিম। মৌমাছি, মৌমাছির আওয়াজকে ইংরাজিতে বলে বাজ। শিয়াল, শিয়ালের আওয়াজকে ইংরাজিতে বলে স্নো। গরিলা, গরিলার আওয়াজকে ইংরাজিতে বলে গিবার। পায়রা, পায়রার আওয়াজকে ইংরাজিতে বলে কু। উট, উটের আওয়াজকে ইংরাজিতে বলে গ্রান্ট। জিরাফ, জিরাফের আওয়াজকে ইংরাজিতে বলে হাম। খরগোশ, খরগোশের আওয়াজকে ইংরাজিতে বলে স্কুইক। টিয়া, টিয়ার আওয়াজকে ইংরাজিতে বলে টক। ব্যাং, ব্যাঙের আওয়াজকে ইংরাজিতে বলে ক্রক। হাঁস, হাঁসের আওয়াজকে ইংরাজিতে বলে কোয়াক। জেব্রা, জেব্রার আওয়াজকে ইংরাজিতে বলে ব্রে। ডলফিন, ডলফিনের আওয়াজকে ইংরাজিতে বলে ক্লিক। ভাল্লুক, ভাল্লুকের আওয়াজকে ইংরাজিতে বলে গ্রাউল। গুবরে পোকা, গুবরে পোকার আওয়াজকে ইংরাজিতে বলে গ্রোন। তোমাদের যদি আমার এই ছোট্ট প্রচেষ্টা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।